প্রিয় কৃষক বন্ধুরা, আমরা কেন গাছে বোরন ব্যবহার করি, বোরন ব্যবহার করলে কি লাভ হয় এবং বোরনের অভাবজনিত লক্ষণগুলো কি কি, এই ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করি। বোরন কেন ব্যবহার করি? সাধারণত বোরন আমরা ব্যবহার করি বোরনের অভাবজনিত কারণে বোরন দিতে হয়। জমিতে যদি বা গাছে যদি বোরনের অভাব হয় সেক্ষেত্রে বোরন দিতে হয়। আর কেন দিতে হয়? আর দিতে হয় গাছের বৃদ্ধির জন্য, ফলের পুষ্টির জন্য আমরা বোরন ব্যবহার করি। বোরন কিসে কিসে ব্যবহার করি? বোরন বিভিন্ন ফসলে আমরা ব্যবহার করি। ধান, গম, আখ, ভুট্টা ছাড়াও অন্য অন্য যে ফসল আছে, আরও যে অন্য ফসল আছে সেগুলো যেমন করলা, উস্তা, কদু, চালকুমড়া, এই সমস্ত সবজিতে বা ফসলে আমরা বোরন ব্যবহার করি। এইবার আসি বোরনের অভাবজনিত লক্ষণগুলো কি কি। প্রথমত, বোরনের অভাবে পাতাটা কুঁকড়ে যায়, গাছের পাতাটা কুঁকড়ে যায়, ফলটা বাঁকা হয় এবং গাছটা জটলা ধরে, গাছটা ছোট হয়ে যায়। তো বোরনের অভাবে ফলটা ফেটে যায় এবং ফ্যাকাশে হয়ে যায়। তৃতীয়ত, গাছের কচিকাণ্ডের বৃদ্ধি ব্যাহত হয় এবং যে কুশি আছে সেটা শুকিয়ে যায় ও মরে। বোরন ব্যবহারের অনেকগুলো উপকারিতা আছে। যেমন 1 নাম্বার, সেটা হচ্ছে ফলটা আঁকাবাঁকা হবে না এবং গাছটা বেটে হবে না, পাতা ফ্যাকাশে হবে না এবং গাছের ক্লোরোফিল তৈরিতে সাহায্য করবে। তাহলে যদি গাছের ক্লোরোফিল তৈরিতে সাহায্য করে তাহলে গাছটা বৃদ্ধি পাবে এবং ভালো ফলন। ধান ও দানাদার ফসলে পুষ্টি হয় এবং ফলন বৃদ্ধি। অন্যান্য ফসল পুষ্টি হয়, আলু, গম, এটা খুব ভালো পুষ্টি হয়। ফসলের চামড়া ফেটে যাওয়া ও বিবর্ণ দাগ থেকে রক্ষা করে। এবার আমরা আসি কতটুক মাত্রায় আমরা বোরন ব্যবহার। সাধারণত আমরা জানি 1 একর জমিতে 100% জমি ধরা হয়, মানে হয় 1 একরে 100%। তাহলে 100% জমির জন্য আমরা 1 কেজি বোরন ব্যবহার করব। তবে আমার যদি জমি থাকে 50%, তাহলে আমরা আধা কেজি বোরন ব্যবহার করব। আর যদি আমরা পানিতে বোরনটা ব্যবহার করি তাহলে 1 লিটার পানিতে 1.5 গ্রাম বোরন ব্যবহার করতে হবে। আপনারা যদি এভাবে ব্যবহার করেন তাহলে বোরন ব্যবহার করে গাছকে সুস্থ রাখতে পারবেন এবং গাছের বৃদ্ধি ও গাছের উন্নতি, ফল বাঁকানো বা ফল কুড়ানো, কুঁকড়ে যাওয়া বা পাতা কুঁকড়ে যাওয়া বা গাছটা বেটে হওয়া, এগুলো হবে না। তাই আপনারা আমাদের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।